একদিন দুপুরে বিড়াল ঘুমোচ্ছিল, সেই সময় একটি খরগোশ বিড়ালকে মেরে অজ্ঞান করে। তারপর খরগোশ বিড়ালকে নিয়ে চলে যায় তার বাড়ি। এরপর খরগোশ অস্ত্র ধার করে এবং তার বন্ধু হাঁসকে আসতে বলে। হাঁস এলে খরগোশ তার মাথায় পাথর দিয়ে আঘাত করে। বিড়াল তখন তার বন্ধু চিতা বাঘকে সাহায্যের জন্য আসতে বলে। চিতাবাঘ এসে খরগোশের সঙ্গে মারামারি করে খরগোশকে মেরে ফেলে। তারপর বিড়াল খরগোশের মাংস রান্না করে এবং দুজনে মিলে মজা করে খায়। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।